আপনাদের মনে আছে এই যে একটা মুভি দেখছিলাম, ধনুষ আর হচ্ছে একটা পিচ্চি নায়িকা অভিনয় করতো আর কি। মুভিটা মানে একটা ট্রেন নিয়ে গল্পটা। সেই ট্রেনটা অনেক জোরে ধাক্কা দেয়, অ্যাক্সিডেন্ট করে স্টেশনে এসে, চেন্নাইয়ের মেন স্টেশন। কিন্তু ওরা ভাগ্যক্রমে বেঁচে যায়। তো এটা একটা জিনিস দেখে আমার মনে পড়ছে, আমি একটু একটু করে দেখাই যে এখানকার যদি ধরো একটা ট্রেন খুব দ্রুতভাবে চলে আসতেছে, এখানে ফ্রান্সের কথা বলছি, তো সেটাকে নিরাপদ করার জন্য কি কি করা হয়েছে, এখানে কি কি ব্যবস্থা আছে এখানে একটু দেখি। হ্যাঁ, যেমন ধরেন এটা একটা ট্রেন। ওকে, এই ট্রেনের এই যে দেখছেন আমার আঙুল বরাবর, এটা একটা আর এইটা একটা, দুটো যে লোহার দণ্ড দেওয়া আছে আর কি, এটা অনেক শক্তিশালী। হ্যাঁ, এবং ধরেন এই ট্রেনটাই মানে প্রচণ্ড গতিতে আসতেছে, আসার পরে এখানে এসে অ্যাক্সিডেন্ট করবে। তো এই অ্যাক্সিডেন্ট না করার জন্য এখানে দুটো লোহার ইয়ে দেওয়া আছে আর কি, যে গোল গোল দেখছেন স্টিলের, এটা একটা অ্যান্ড ওইটা একটা। এবং এই জিনিসটাকে অনেক শক্ত করে বানানো হয়েছে, মানে এটা কংক্রিট দিয়ে, ইস্পাত দিয়ে এই জিনিসটার ভিতরে। এবং এটার ভিতরে মেশিনারি জিনিসপত্র আছে। তো এটা হচ্ছে স্প্রিং করে এমন একটা জিনিস, এটা হচ্ছে স্প্রিং করে, মানে গাড়ির সকেট যাওয়ার যেমনটা আছে ঠিক তেমনটাই। তো এটা যদি প্রচণ্ড গতিতেও খুব জোরে ধাক্কা দিয়ে আসে, তা সেটা কিন্তু সব কিছুকে নিয়ে একদম ভেঙে চুরে যেতে পারবে না সামনের দিকে, কারণ এ দুটো আছে, এ দুটো মোটামুটি এর প্রেশার সেই পর্যন্ত চলে যাবে এবং ওখান থেকে ট্রেনটাকে আটকানোর চেষ্টা করা হবে। ঠিক আছে, যদিও একটু ক্ষতি তো হবেই, আংশিক ক্ষতি হবে, কিন্তু মোটামুটি মানুষকে রক্ষা করবে এবং ট্রেনটাকেও রক্ষা করবে এবং স্টেশনটাকেও রক্ষা করবে। সব কিছুকে রক্ষা করা যায় মতো করে এখানকার সিস্টেম করে মানে জিনিসটা বানানো হয়েছে। ঠিক আছে, তো দেখেন এই ধরনের সিস্টেম, এগুলো উন্নত দেশ দেখে এই ধরনের সিস্টেমগুলো আছে। যেমন চেন্নাইতে আমি দেখি নাই, চেন্নাইতে শুধুমাত্র এখানে লোহার দুটাই দণ্ড থাকে, অতটুকুই, যেটাকে ক্রস করে চলে যেতে পারে ট্রেন, কিন্তু এটাতে ক্রস করে যাবে না। এটা মোটামুটি ধাক্কা দিয়ে মোটামুটি প্রেশার ধরে রাখার মতো ক্ষমতা এখানকার আছে। এবং এবং প্রত্যেকটা কম্পার্টমেন্টেই এই ধরনের সিস্টেমগুলো আছে। এই যে দেখেন এখানে দুইটা বিট দেখছেন, দুইটা ট্রেন এখানে থামবে এসে। ঠিক আছে, ওইটা হচ্ছে এক্সট্রা ট্রেন থামবে, আর এটা হচ্ছে কন্টিনিউ যে ট্রেনটা আসে প্রতিদিন, ঠিক একইভাবে অ্যাক্সিডেন্ট যদি হয় কখনো, এখানে দেওয়া আছে এই সকেট যাওয়ার সিস্টেম, এই সিস্টেমটা দেওয়া আছে। এগুলোর ভিতরে যখন ট্রেনটা এসে ধাক্কা দেয় তখন ভিতরে প্রচণ্ড পরিমাণ প্রেশার তৈরি হয়, যাতে এগুলা সামনের দিকে থাকে, ভিতর দিকে না চলে যায়। ঠিক আছে, সেন্সর এবং প্রেশার সবগুলো এখানে কাজ করে তখন একসাথে, যার জন্য ট্রেনটা মোটামুটি সামনের দিকে ভেঙে চলে যাবে না। ঠিক আছে, তো এই জন্য এখানকার টেকনিক্যাল যে সব জিনিস, এখানকার প্রত্যেকটা টেকনিক্যাল জিনিস অত্যন্ত সুন্দর এবং সুদক্ষ করে বানানো হয়। ঠিক আছে, শক্তিশালী করে বানানো হয় যাতে জিনিসটা ক্ষতি না হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো জিনিস নিয়ে টুকটাক। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই।